ডিয়ার দর্শক, আশা করি ভালো আছেন। আপনাদের ভালো থাকার শুভকামনা নিয়ে আমি শুরু করছি আজকে আমার নতুন ব্লগ। আমার সাথে আছে ফিজার V2 এবং আপনারা। দয়াল গুরুর নামে বাইক চালানো শুরু করলাম। এখন চলুন যাইতে থাকি। দর্শক, এইরকম রাস্তার কথা বলেছি আপনাদের। বাংলাদেশের বুকে এরকম খারাপ রাস্তা মনে হয় আর আছে বলে আমার জানা নেই। আপনাদের জানা না থাকলে আপনার সুন্দর বাইকটা নিয়ে আপনি চলে আসুন এই রাস্তায়, তাহলে দেখতে পারবেন যে রাস্তার অবস্থা কি। রাস্তার সাথে মনে করেন যে আপনি মানে ঝুঁকি আছে, বাইক চালানোর ঝুঁকি আছে, সাথে ঝাঁকি ফ্রি। আপনি এই ফ্রি ঝাঁকি যদি নিতে চান তাহলে আপনার বাইকটা নিয়ে এই রাস্তায় চলে আসুন। আর নিজের ইচ্ছায় যদি বাইকটার টেস্ট মারতে চান তাহলে আপনি চলে আসুন। আপনার বাইকের টেস্ট মারা হয়ে যাবে, আপনার সাথে যে থাকবে তার কোমরেরও হাড্ডি হুড্ডি নাক বল্টু যদি কিছু থাকে তাহলে নড়ে যাবে। আর রাস্তার শেষে মনে করেন যে তাকে একটা পেইন কিলার খাইয়ে দেবেন, নইলে আপনার পিঠের চামড়া খুলে নিয়ে যেতে পারে। ঠিক আছে দর্শক, তো যাইতে থাকি। আর যেটা বলতে চাচ্ছিলাম, আপনার যদি গার্লফ্রেন্ড থাকে আর গার্লফ্রেন্ড নিয়ে আপনি সুন্দর বাইকে করে দয়া করে এই রাস্তায় আসবেন না, তাহলে নির্ঘাত আপনার গার্লফ্রেন্ড আপনার থেকে দূরে চলে যাবে, অটোমেটিক ব্রেকআপ হয়ে যাবে। আর আপনি যদি নিজের ইচ্ছায় আপনার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করতে চান তাহলে আর কোনো কথা নেই, আপনি সুন্দরভাবে বুঝিয়ে শুনিয়ে আপনার বাইকের পিছনে চড়িয়ে এই রাস্তায় নিয়ে আসুন। রাস্তা শেষ হয়ে যাবে, আপনার ভালোবাসার ব্রেকআপ অটোমেটিক হয়ে যাবে, মানে ভালোবাসা ইন দ্য ভোগ অফ লাভ হয়ে যাবে। তো ঠিক আছে দর্শক, চলুন দেখুন অবস্থা। আমার ক্যামেরা নড়ছে, আমার বাইক নড়ছে, আমার জীবন নড়ছে, সাথে আরো কিছু যদি থাকে সব নড়ে যাচ্ছে। মানে আমার দেশ মারা হয়ে যাচ্ছে এই অটো। তো ঠিক আছে দর্শক, সুন্দরভাবে বাইক চালাবেন। আর এরকম রাস্তায় যে বলেছিলাম ঝুঁকির সাথে ঝাঁকি ফ্রি, আর এই ঝুঁকিটা নিতে যাবেন না, কারণ জনবহুল এলাকায় আপনি এই ঝুঁকিটা অবশ্যই নেবেন না। হুটহাট করে আপনার বাইকের সামনে কেউ না কেউ চলে আসবে, আর যদি কোনোভাবে কোনো ক্রমে যদি একটু লেগে যায় তাহলে তো হলো, আপনার অবস্থা আপনি নিজেই বুঝতে পারবেন পরে। পেইন কিলার আপনার বাইকের পিছনে যে থাকবে তাকে কিনে দেওয়া লাগবে না, উনি আপনাকে পেইন কিলার কিনে নিয়ে আপনাকে দেখতে আসবে। ঠিক আছে দর্শক, চলুন যাওয়া যাক। এইরকম পরিস্থিতিতে কতদূর যাইতে পারি। নিচে রাস্তার অবস্থা, সামনে আর উঠছে তো ধুলো। দেখেন আশেপাশের ঘর বাড়ির কি অবস্থা, দেখেন গাছ গাছালির পাতা পুতি চিনা যাচ্ছে না। দেখেন সবুজ পাতা সাদা হয়ে গেছে, ধুলো ধুলো হয়ে গেছে। বুঝতেই পারছেন তাহলে রাস্তার কি অবস্থা। দেখেন একটু সাইড দেও না রে ভাই, আমি একটু যাই। আমরা তো রাস্তায় একটু সাইডও দিবা না। দেখেন আশেপাশের দেয়ালগুলোর কি অবস্থা, সব সাদা হয়ে গেছে, ধুলোই ধুলো। দেখেন বাইক চালায় আবার হেলমেট নাই। দয়া করে দর্শক, আপনি আপনার বাইক চালাবেন সাবধানে চালাবেন, হেলমেট ছাড়া বাইক অবশ্যই চালাবেন না। আপনি বাইক চালাতে হলে অবশ্যই আপনার সাথে হেলমেট রাখবেন, আপনার মাথায় রাখবেন, সাথে না মাথায় রাখবেন। আপনি সমস্ত ইকুইপমেন্ট পরে তারপরে বাইক নিয়ে রাইড করবেন। আর এরকম পরিস্থিতি তো হুটহাট পড়তেই থাকবেন। দেখেন রাস্তার মধ্যে ফুট করেই গাড়ির দরজাটা খুলে দিল। দেখেন, আর যদি একটু কোনোভাবে লেগে যায়, বাইকওয়ালার তো মনে করেন যে পাবলিক জড়ো হয়ে যাবে, বাটাম দিবে আপনার
বাটাম বাটাম দিয়ে মনে করেন যে আপনার মানে অবস্থা খারাপ করে দেবে। সমস্ত পাবলিক জড়ো হয়ে আপনাকে শান্তিং দেবে। শান্তিং বোঝেন দর্শক? তো চলেন, এই শান্তিং আর বাটাম খাওয়ার দরকার নেই, যাইতে থাকি। তো ভালোবাসার কথা বলে মনে হয়ে গেল গত 2 দিন আগে ভ্যালেন্টাইন ডে চলে গেছে। তো আমার ভ্যালেন্টাইন বাকি হয়ে গেছে, আমার তো কিছু করার নাই। আপনাদের নিশ্চয়ই বাকি হয়নি। আপনাদের ভালোবাসা নিয়ে আপনারা অবশ্যই সুন্দর জীবনযাপন করবেন, করছেন, আর সেই শুভকামনা এই দেখেন। এইরকম পরিস্থিতিতে আপনি পড়তেই থাকবেন। ভালোবাসার কথা বলতেছি এত সুন্দর করে, আর এই সামনে হুট করে রাস্তার মাঝে একজন চলে আসলো। কারণ ভালোবাসার ঠিক থাকে। তো দর্শক, যেটা বলছিলাম, হ্যাপি ভ্যালেন্টাইন ডে। যে ভালোবাসা নিয়ে আপনারা ভালো থাকবেন অবশ্যই। আপনি আপনার পরিবার সংসার যদি থাকে তাহলে সেগুলোকে ভালো রাখার চেষ্টা করবেন। আর যদি কোনো ভালোবাসার একান্তই মানুষ থেকে থাকে তাদেরকে ভালো রাখার চেষ্টা করবেন, সেই শুভকামনা আমি অবশ্যই করি। এই দেখেন, বাস টপকাইয়া অটো চলে যায়। মানে এই অটোর ব্যাটারি যদি আমি কোনোদিন মানে নেগেটিভ পজিটিভ অ্যাক্ট করে যদি, ঠিক আছে দর্শক, যেটা বলছিলাম, আপনি অবশ্যই আপনার বাইকটা সাবধানে চালাবেন, সুন্দরভাবে চালাবেন, সুন্দর জীবনযাপন করবেন, আপনি ভালো থাকবেন, আপনার পরিবারকে ভালো রাখবেন, সেই শুভকামনা আমি সবসময় করি। সতর্কতার সাথে বাইক চালাবেন, সুন্দরভাবে বাইক চালাবেন, এবং অবশ্যই আপনি একজন মানে প্রফেশনাল বাইকার হন আগে, তারপরে আপনি বাইক নিয়ে রাস্তায় নামুন। নইলে বিভিন্ন ধরনের বিড়ম্বনার শিকার হবেন। আর সেই বিড়ম্বনার শিকার আপনি না হন, সেই শুভকামনাও আপনার জন্য রইল। ঠিক আছে দর্শক, আমি কথায় কথায় অনেক কথা বলে ফেললাম। এরকম রাস্তায় আপনারা আসবেন না, আমিও চেষ্টা করব এরকম রাস্তায় জানি আর কখনো আমার না আসতে হয়। পরিস্থিতি যেন এইরকম রাস্তায় আমাকে না নিয়ে আসে। আমি শুধু আপনাদের দেখানোর জন্য এরকম রাস্তায় নিয়ে আসলাম। বাংলাদেশের বুকে এরকম রাস্তাও এখনো আছে। তো গার্লফ্রেন্ডের ব্রেকআপ চাই না আমি। আর সেই সুন্দর শুভকামনা নিয়ে আজকের মতো আমার ব্লগ শেষ করছি দর্শক। ওই দেখেন, হুট করেই রাস্তার মধ্যে একজন চলে আসবে, তো কথাও ঠিক মতো বলতে পারবো না, বলার উপায় নেই। তো এই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আপনারা আপনাদের ভালোবাসা নিয়ে সুন্দর সুস্থ জীবনযাপন করুন। বাবা, মানে পিছনে হাত দিয়ে রাস্তার মধ্যে পার হয়ে যাচ্ছে, মানে ও সবার সেরা। ঠিক আছে ভাই, তুমি সবার সেরা হয়ে থাকো, আমার কিছু করার নাই। আমার ব্লগ আজকের মতো এই পর্যন্ত। ঠিক আছে দর্শক, টাটা, গুড বাই, ভালো থাকবেন, লাভ ইউ।